আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। বর্তমানে যেহেতু লাম্ফি স্কিন ডিজিজ অর্থাৎ হচ্ছে এলএসডি, এটা খুবই প্রকোপ ধারণ করেছে। আর এই প্রকোপের মধ্যে থেকে যারা আসলে মূলত শিকার হয়ে গেছেন অলরেডি, যাদের গরুগুলো আক্রান্ত হয়েছে, তারা কিভাবে সহজেই অনেকটা আপনার গরুগুলোকে সুস্থ রাখতে পারেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। দেখেন, কিছু ঘরোয়া টিপস দিব। প্রথমে তো আপনি মেডিসিন অবশ্যই দিবেন ডক্টরের পরামর্শ অনুযায়ী। যেই অ্যান্টিবায়োটিকগুলো বা হচ্ছে ইনজেকশনগুলো যেগুলো আছে সেগুলো দিবেন। আমরা পোস্ট করে থাকি এগুলো, আমাদের আমাদের জন্য আমরা তো পোস্ট করেই থাকি। পাশাপাশি দেখেন এই যে এই গুটিগুলো যেগুলো বড় বড় ঘা হয়ে গেছিলো, এই যে এইটা দেখেন বড় আকারের একদম গোটা ফেটে গেছে, ঠিক আছে। এইটা ফেটে যাওয়ার পরে এইটাকে আমরা শুকানোর জন্য কি করছি, আমরা নর্মালি মেডিসিন তো অবশ্যই দিছি, ওইটা দেওয়ার পাশাপাশি এই ঘাটাকে দূর করার জন্য আমরা কাঁচা হলুদ প্লাস হচ্ছে নিম পাতা এগুলো একটা মিক্সচার করে এটার মধ্যে আসলে দিতাম। দেওয়ার পরে দেখেন আলহামদুলিল্লাহ এখন অলমোস্ট অনেকটাই ঠিক হয়ে গেছে। তো এই হচ্ছে আপনার একটা ঘরোয়া পদ্ধতিতে আপনাকে একটু মেনটেন করতে হবে, কারণ তাহলে দেখবেন যে আপনি যে প্রাকৃতিক যে চিকিৎসা আর হচ্ছে যেটা হচ্ছে ঔষধের যে চিকিৎসাটা, দুইটা যখন একসাথে আসলে আপনার গরুর উপরে আপনি প্রয়োগ করতে পারবেন, তখন ইনশাল্লাহ দেখবেন যে দ্রুত সুস্থ হয়ে যাবে। আর এইটাই এখন হচ্ছে আপনার দরকার, কেননা গরুর যখন ঘাড় পরিমাণ অনেক বেড়ে যায়, অর্থাৎ এরকম ফেটে ফেটে যখন বেশি হয়ে যাবে, তখন কিন্তু গরু আপনার অসুস্থতা বেশি বোধ করে। ইভেন তার যে শারীরিক যে ইগুলো রয়েছে, যে শক্তি সামর্থ্য, সেইটা অনেক নষ্ট হয়, দুধ দেওয়ার সক্ষমতা কমে যায়। তার পরবর্তীতে বাচ্চা থাকলে সেইটার একটা রিস্ক হয়ে যায় অনেক সময়, যে বাচ্চাটা কিভাবে সারভাইভ করতে পারবে কিনা। তো এই ধরনের বিষয় আসার জন্য আপনাকে অবশ্যই যেটা সর্বোচ্চটা আপনার দিয়ে চেষ্টা করতে হবে যে একে কতটা ভালোভাবে নিরাপদে আসলে আপনি যত্ন সহকারে রাখতে পারেন। এবং বারবারই একটা কথা বলি যে যখনই লাম্ফি স্কিন ডিজিজ হবে, আপনার গাভীর যে বাচ্চাটা আছে ওটা যদি খুবই সদ্য বা কিছুদিনের মধ্যে ভূমিষ্ঠ হয়ে থাকে, অর্থাৎ 10, 15, 20 দিন, 25 দিন বয়স বা 1 মাস বয়স এর কম হলে, তাহলে সেটাকে এটার দুধ খাওয়ানোর থেকে বিরত রাখবেন। অনেক সময় সেটার মধ্যে ভাইরাস ব্যাকটেরিয়া এগুলো চলে যায়, যাওয়ার পরে সেইটা আরও জ্বর এসে তীব্র জ্বর আসার পরে আস্তে আস্তে একসময় মারা যায় বা পা ফুলে যায়, অনেক ধরনের সমস্যা হয়, জীবাণুদের আক্রান্ত হয়। এই জন্য সবসময় এটাকে আলাদা রাখবেন, এবং আলাদা রেখে যদি আপনি ঠিকঠাক মতো চিকিৎসা দেন, অন্য গরুর যেটা সুস্থ আছে সেটার দুধ খাওয়াবেন, বা যদি সেটা খড় ঘাস খেতে পারে বাছুরটা, তাহলে সেইটা খাওয়াবেন। এগুলো দিয়ে যদি আপনি মেনটেন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার কোনো ওই ধরনের বড় ঝুঁকি থাকবে না। আমাদের এই গাভীটা কিন্তু 6 মাসের প্রেগনেন্ট, ঠিক আছে। এটা একটা ভালো দুধের গাভী, তারপরেও দেখেন আল্লাহর রহমতে কোনো ধরনের সমস্যা হইতেছে না। এইটার আল্লাহর তো অবশ্যই রহমত আছে, বিশেষ করে ট্রিটমেন্টগুলো যথেষ্ট দেওয়া হইতেছে। ওই ধরনের গরু বুঝতেই পারতেছে না, ওর এত কষ্ট হইতেছে না, কারণ ওকে আমরা পর্যাপ্ত পরিমাণে যা দেওয়া দরকার সেইগুলো দিতেছি। ইনজেকশন দেওয়া হয়ে গেছে, তারপরে হচ্ছে আপনার প্রাকৃতিক যে চিকিৎসা সেটা দেওয়া হচ্ছে। ওর খাবারের রেশিওগুলো, ও খাবার দাবার যেন ঠিকঠাক মতো খেতে পারে, ওর শরীরে যেন শক্তি সামর্থ্য থাকে, সেইটাও আমরা খেয়াল রাখতেছি। তো এই বিষয়গুলো আপনি যখন খেয়াল রাখবেন, তখন আপনার ইনশাল্লাহ দেখবেন যে খামারের যে কোনো রোগ হলেও সেটাকে আপনি আল্লাহর রহমতে অনেকটা মোকাবিলা করতে পারবেন আর কি। আর যদি আপনি একটু অযত্ন করেন, তাহলে তো বুঝেনি যে আপনার একটা ভুলের কারণে সেখান থেকে অনেক বড় ধরনের লস হয়ে যেতে পারে। কারণ একটা গাভী যদি বাই চান্স সেখান থেকে আপনার কোনো ক্ষতি হয় বড় ধরনের, তাহলে অনেক টাকার একটা লস হয়, প্লাস হচ্ছে আপনার খামারের একটা লস। তো এই ছিল আজকে ভিডিওটি ভালো লাগলে সিরাজ ডেইরি ফার্ম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন। স্টে সেফ, স্টে ব্লেসড। থ্যাংক ইউ সো মাচ। আসসালামু আলাইকুম।